আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, আমরা এখানে উপস্থিত হয়েছি সাইডে কাজ করার সময় সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সাইডে কাজ করার সময় আমরা সব সময় নিজেদের নিরাপত্তা নিশ্চিত করব। সব সময় হেলমেট পরিধান করব, পোশাক পরিধান করব, উপরে কাজ করার সময় সেফটি বেল্ট ইউজ করব। আর যদি বিদ্যুতের সাথে সংযুক্ত সব কাজ করার সময় অধিক সতর্কতা অবলম্বন করব। তারপর হচ্ছে এটাই। ঠিক আছে, সবাই যান।